হ্যালো বন্ধুরা, বংশিমের কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি মোনালিসা আবার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে সম্পূর্ণ একটা নতুন ভিডিও। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করে নেবো সেটা হলো কাতলা মাছের কালিয়া রেসিপি। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো আর দেখতে থাকো কেমন করে আমি বানাই কাতলা মাছের কালিয়া রেসিপি। তো তোমরা চলো দেখতে থাকো। কাতলা মাছের কালিয়া রান্না করার জন্য এখানে আমি একটা বড় কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছ যেহেতু আমি কাটতে পারি না, কাতলা মাছ কেন কোনো মাছই আমি কাটতে পারি না ঠিকঠাক করে, সেই জন্য মাছটা মা কেটে দিচ্ছে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি মাছের শুধুমাত্র পিসগুলো দিয়ে কাতলা মাছের কালিয়া রান্না করব না, আমি পুরো মাছটা দিয়েই মাছের কালিয়া রান্না করব। কারণ আমি মাছের লেজ খেতে ভালোবাসি আর আমার বাবা হচ্ছে মাছের মাথা খেতে ভালোবাসে, সেই জন্য পুরো মাছটা দিয়েই আমি মাছের কালিয়া আজকে রান্না করে তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো মাছটা ঠিক কিভাবে কাটা হচ্ছে। বন্ধুরা, আমি বলে রাখি যে আমি কিন্তু খুব রিচ করে রান্নাটা করব না, একদম সিম্পল রান্না করব এবং ঘরোয়া পদ্ধতিতে রান্না করব। খুব বেশি মশলা আমি একদমই ব্যবহার করব না, একদম অল্প মশলা দিয়েই রান্নাটা আমি করব। তো দেখো, আমার কিন্তু মাছ কাটা হয়ে গেছে। এবার মাছটা আমি নুন আর হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এইভাবে ভালোভাবে আমি ম্যারিনেট করে নেব। এবার আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, সেটারই বেরেস্তা বানিয়ে নেব। তো এইভাবে পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু লাল লাল করে আমি ভেজে নেব। তো দেখো, বেরেস্তা আমার রেডি হয়ে গেছে। বেরেস্তাগুলো এবার আমি তুলে নিচ্ছি। যতটুকু তেল বেঁচেছিল তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছ। প্রথমেই আমি মাছের মাথাটা ভেজে নেব, কারণ মাছের মাথাটা বেশ বড় সাইজ, প্রথমেই ওই জন্য আমি ভেজে নিচ্ছি মাছের মাথা। মাছের মাথা ভাজা হয়ে গেলে বাকি পিসগুলো আমি এইভাবে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। একদিকটা ভাজা ভাজা হয়ে যেতে আমি আরেক দিক উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু শুধুমাত্র পিস দিয়েও মাছের কালিয়া রান্না করতে পারো। তো দেখো, মাছ ভাজা আমার হয়ে গেছে। এবার মাছগুলো আমি তুলে নেব। বাকি তেলটার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ভেঙে দিলাম, একটা তেজপাতা ভেঙে দিলাম, হাফ চামচ জিরে দিলাম, আর এর মধ্যে দিলাম এলাচ, দারচিনি আর গোলমরিচ। তোমরা চাইলে লবঙ্গও দিতে পারো। এইভাবে দিয়ে আমি ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, এরপরে দিলাম আদা রসুন বাটা। ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটাকে কষিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ লবণ। ভালোভাবে নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 50 গ্রাম মতো টক দই ফাটিয়ে নিয়েছিলাম, সেই ফাটানো টক দই আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল দিলাম। এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। কিছুক্ষণ পর যখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন আমি দিয়ে দিলাম একটু বেশি পরিমাণে গরম জল। গরম জলের পরিমাণ আমি এখানে অনেকটা বেশিই দেব, কারণ যেহেতু মাছের মাথা আছে। দেখো, জল ফুটতে শুরু করেছে। এবার আমি মাছের প্রত্যেকটা পিস আমি এর মধ্যে দিয়ে দেব। এইভাবে প্রত্যেকটা মাছের পিস আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু অবশ্যই হাই ফ্লেমে রাখবে। এরপর ফ্লেমটা আমি মিডিয়ামে করে দেব। এরপর একটা ঢাকনা দিয়ে মিনিট 15 মতো আমি রেখে দিলাম। 15 মিনিট পর ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, জল কিন্তু আমার অনেকটা মরে গেছে আর খুব ভালোভাবে আমার মাছের কালিয়া হয়ে গেছে, কিন্তু এই জলের পরিমাণটা আমি আরেকটু কমিয়ে রাখব। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি বেরেস্তা। এবার এইভাবে নাড়াচাড়া করে আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। ফ্লেমটা এই সময় আমার হাই ফ্লেমেই থাকবে। তো এবার আমি এটা নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মাছের কালিয়া মানে কাতলা মাছের কালিয়া কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তোমরা গরম ভাতের সাথে গরমভাবে এটাকে সার্ভ করতে পারো। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো। আর ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আজকের মতো আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। টাটা।